গুড মর্নিং, ওয়েলকাম টু মাই চ্যানেল। নতুন একটা দিন, নতুন একটি বছর আর নতুন একটা সকাল নিয়ে তোমাদের কাছে একটি নতুন ব্লগ নিয়ে এসেছি। তো আজকে যাচ্ছি আমরা ফ্যামিলি মিলে পিকনিক যাচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছ হনুমানজি, এখান থেকে আমি স্টার্ট করলাম আজকের ভিডিওটা। তো যাচ্ছি ফ্যামিলি মিলে পিকনিক। কোথায় যাব? দুই জায়গা আছে এখন, আকাশি গঙ্গা, কান্টিলাংচা। কোথায় যাব ভেবে পাচ্ছি না। তো দুটাই একই জায়গায়, দেখি কোন যেটা ভালো লাগে ওটাতেই যাব। আর এটা হচ্ছে মানে কোন জায়গায় যাব? শঙ্করদেবনগর, লঙ্কা শঙ্করদেবনগরে। এখানে একটা রিসোর্ট আছে, সন্ধিয়া রিসোর্ট। আর এখানে হচ্ছে হনুমানজি। আর এখন বেজে গেছে হয়তো 11টা বেজে গেছে। তো অনেক লেট হয়ে গেছে আমাদের। বের হয়েছিলাম বাট ওই রাস্তা থেকে জিনিস কিনলো, তাই লেট হয়ে গেল। তো যেখানে যাচ্ছি ওখানে গিয়ে তারপর কথা বলছি তোমাদের সাথে। তো চলো আমাদের সাথে। আর এই তো দেখো বসে আছে আমার কমলা সুন্দরী বালতি নিয়ে, ওই তো দেওর। আর আমার পুচকি গরমে তো ওই তো দেখো ঘুমাচ্ছে, ওই যে ঘুমিয়ে পড়েছিল। ওর গাড়িতে উঠলে বমি হয়, সেম আমার মতো। আমারও গাড়িতে উঠলে বমি হয়, তার জন্য আমি উঠতে চাই না। ওর মাথা ঘুরাচ্ছে, বমি পায় না, মাথা ঘুরাচ্ছে। আর ইনি ঠিক আছে, ইনি পুরো মোবাইলে ব্যস্ত। আর ওই যে আমাদের মিস্টার ড্রাইভার বাবু, হ্যাপি নিউ ইয়ার। তো সবাই আরে আমারও এই ভুলটা হয়ে যায়, মানে হ্যাপি নিউ ইয়ার যে বলবো একসাথে বলি, হ্যাপি নিউ ইয়ার হয়ে যায়। আমার মেয়েরও সেম বলি, যে বলতে গেলে হ্যাপি নিউ ইয়ার বলবে তো হ্যাপি নিউ ইয়ার হয়ে যায়। মানে ইয়ারই বলি, মানে একসাথে বললে কথাটা তখন তো ওয়ার্ড শোনা যায়। তো তাই তোমাদের একটু বাইরের দৃশ্য দেখাচ্ছি, আমাদের এখানে দাঁড়াও। আকাশি গঙ্গা, কান্টিলাংচা যাব না, কারণ আজকে বছরের প্রথম দিন। তো আমরা ভাবলাম মন্দিরটা দর্শন করব, তাই চলে আসলাম আগে মন্দিরে। তো ওইখান থেকে দর্শন করে তারপর এই জায়গাটা আমরা চুজ করে নিয়েছি, একটু ছায়া আছে, রৌদ্র আছে। তো এখানে রান্না করে খাবো আজকে বাড়িতে রান্না হবে না। পিকনিক বলতে তো বাইরে রান্না করতে হবে, তো বাইরে রান্না করবো আজকে। তো চলো গিয়ে তারপর কথা বলছি। তো দেখতে পাচ্ছি একদম অসাধারণ একটা জায়গায় এসেছি, অনেক লোক এসেছে এখানে। আর না, গানের আওয়াজের জন্য কিছু শুনতে পাবে না, তার জন্য তোমরা কিছু মনে করো না। আমি মাইকটাও আনতে ভুলে গেছি।
ঝর্ণার নিচে। ওই দেখো হাজবেন্ডে ও মুখ হচ্ছে, পারলে বেশি জল হলে স্নান করে নেবে, বাট এখন বেশি জল নেই বলে স্নান করতে পারছে না। আর অনেক এনজয় করছি। রান্না কখন করবো তা জানি না, বাট আগে এনজয় করে নেই, তারপর রান্না করবো, তারপর খাবো। তো ওই দেওয়ার আছে আরও মেয়েদেরকে আনিনি, কারণ এখানে জল আছে তো, তাই একটু রিস্ক হবে, তার জন্য ওদেরকে আনিনি। তো আমরাই আসলাম। আর দেখো ঝর্ণাটা কি সুন্দর করে হয়েছে। আর তো ওই উপর থেকে পড়ছে, ওখানে আছেই, ওই দেখা যাচ্ছে ভালো করে, আমি তো দেখাতে পারছি। হ্যাঁ ওই তো দেখো দেখা যাচ্ছে, তো ওখান থেকে জলছে। আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো চলো আগে রান্না করে নেই, পেটটা ভোজন করে নেই, তারপর তোমাদের সাথে কথা বলবো আবার। ঠিক আছে, এখনের জন্য বাই। তো আমরা এখন এসেছি, তো ওই জায়গাটা দেখতে পাচ্ছ, ওখানে নৃত্য হয়, ভারতনাট্য এইসব কিছু হয়। তো এমন করে জানি না সেমন করে কি হয়, বাট একবার এসেছিলাম যে দেখছিলাম ওখানে ভারতনাট্যম হচ্ছিল। তো সেটা, আর জায়গাটা দেখো অনেকই সুন্দর জায়গা। তো এখানে অনেক কিছু আছে দেখার মতো, ওয়াটারফল, আর এখন তো পিকনিক বলে অনেক লোক, আর এমনিতেও অনেক প্রচুর লোক থাকে এখানে। তো আমি তোমাদেরকে জায়গাটা ভিউ করে দেখাচ্ছি, ঠিক আছে? যাও তোমরা যাও বলে মনে চেনটা আটকে দাও তো আমাদের কেন না। অনেকই সুন্দর জায়গা। আমি মাইকটা না এনে ভুল করেছি, একদম মানে প্রবলেম হয়ে যাচ্ছে এখন আমার পুরো। আর এই সেই জায়গাটা যেখানে ভারতনাট্যম হয়। দুপুর 12টা। তো আমরা এখন ব্রেকফাস্ট করব। ওই ঠাকুমাও বসে আছে, পুচকিরাও বসে আছে, সবার খিদে পেয়েছে। তো ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টের জন্য নিয়ে এসেছিলাম ব্রেড, কলা, তারপর ডিম, এগুলো কিছুই মানে এখনও ঘুরলাম তো তার জন্য কিছু খাওয়া হয়নি। তো এখন খাবো, খেয়ে দিয়ে তারপর রান্না করবো। ওই তো দেখো কষ্ট করছে, বছরে একটা দিনই তো কষ্ট করবে। হাতাটা ওটা, হাতাটা। তো ঠিক আছে, না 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 হাতাটা। তো ঠিক আছে, আমি পরে কথা বলছি আবার। আর সবাই ওয়েট করছি। আমার খিদে পেয়েছে, ঠাকুমার, পুচির, আমারও খিদে পেয়েছে, সবার খিদে পেয়েছে। খালি ওনার খিদে পাইনি, ওরা কম খিদে পাচ্ছে, বাকি আমাদের অনেক খিদে পেয়েছে। বা শুধু মাংসটা হলে হয়ে যাবে। তো কে কে পিকনিক গিয়েছো বলো কমেন্ট করে। আমাদের তো অনেক ভালো লাগছে আজকে, সত্যি কথা আমরা অনেক এনজয় করছি। তো ঠিক আছে, আমরা খেয়ে দিয়ে তারপর আবার কথা বলছি।
Waste another day, eyes on my display. You say we need a change, and I feel that you mean it. You mean it. But you're so right, we're losing track of time, buying things online, and it's not like we. তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই, আর দেখতেই পাচ্ছ মুখের হালত কি হয়ে গেছে। ওই উনুনের পাড়ে বসে বসে ধোঁয়াগুলো চোখে লেগে লেগে কান্না করে তো চোখের সব অবস্থা নেই, সর্বনাশ। তো যাই হোক, সবাই গাড়িতে উঠে পড়েছে। ওই তো দেখতে পাচ্ছ সবাই উঠে গেছে গাড়িতে। আর দেখো সবারই হয়ে গেছে, তো সবাই ডান্স করছে, এখন সবাই উঠে পড়েছে, চলে যাবে। তো আমরা এখন চলে যাচ্ছি আর কি, অনেক টাইম হয়ে গেল, এখন সন্ধ্যা হয়ে যাবে, যেহেতু ঠাকুমা আছে সাথে, তো জলদি নিয়ে যাই। তো সবাই বসে পড়েছে ওরা, তো এখানের জন্য বাই বাই, টাটা, ঘরে গিয়ে আবার কথা বলছি, ঠিক আছে, বাই। Need them, we don't need them. So can we just slow down? The only thing I'll do is lay here next to you. তো চলে এসেছি তোমাদের গুড নাইট বলতে, আর এসে যে ভিডিও করব সেই ক্ষমতাটুকু ছিল না, মানে প্রচুর টায়ার্ড হয়ে গিয়েছিলাম। টায়ার্ড হওয়ার কারণটাই হলো যে আমরা তো গ্যাস নিয়ে যাইনি ঘর থেকে, ভাবলাম যে ঘর থেকে খড়ি নিয়ে যাব, খড়ি নিয়ে ওখানে মাটি খুদে রান্না করব। তো সবাই ওরকম করেছে বেশিরভাগই, তো আমরা ভাবলাম, তাই একবার ভেবেছিলাম যে না গ্যাসটা ঘর থেকে নিয়ে যাব, ওখানে গিয়ে বানাবো। তারপরে না ভাবলাম না ওভাবে করব। তো ওভাবে করতে যখন মানে জায়গা খোঁড়া হলো, জায়গাটা হয়তো ফটো করে কেউ ধরায়নি, বা জায়গাটা অনেক মাটিটা খোঁড়া হয়েছিল, তো ভিজে ভিজে ছিল অল্প, তো সেটা অল্প ধরতে টাইম লেগেছে, আর প্রচুর ধোঁয়া উঠেছিল। তো যেখানে আমি বসেছিলাম মানে যত ধোঁয়া আমার মুখে চলে এসেছে, তো আমি সেজে গিয়েছিলাম একরকম, ঘরে এসেছি আরেক রকম। তো যাই হোক, তখন মানে ওই ধোঁয়াগুলো ঢুকে আমার চোখ দিয়ে তো জল বেরোলোই, আর মানে সাথে সাথে মাথাটা পুরো ধরে গিয়েছিল, আর তার জন্য আর পুরো ভালো লাগছিল না। আর আমার তো আরেকটা অভ্যাস, মানে গাড়িতে উঠলে, একমাত্র আমি ট্রেনে উঠলে আমার কোনো মানে বমি টমি হয় না, বা বাস বা এই 4 হুইলার এগুলোতে উঠলে আমার শেষ, মানে আমি দেখলে আমার মাথা ঘুরিয়ে যায় যে এবার আমার বমি হবেই, তো ওই সেম বমি হয়ে যায়। তো যাওয়ারটা আমি করেছি, কিন্তু আসারটা আমি করিনি। যেটা খেয়েছিলাম মানে যেটা খেয়েছিলাম সেটা ঘর পেটে করে ঘরেই নিয়ে এসেছি, বমি করে ফেলাইনি। পিকনিকের খাওয়া তো রাখতে হবে না। তো যাই হোক, চলে আসলাম, চলে এসে হাত মুখ না, রান্না তো টেস্টি হয়েছে। তো মানে ঘরে এসে ড্রেসটা চেঞ্জ করে হাত মুখ ধুয়ে বাস এবার বিছনায় পড়ে গিয়েছি। তো শুয়েছিলাম, তো উঠলাম, একটু রান্না করলাম, মানে ভাত বানিয়েছি, মাছের তরকারি ছিল কালকেরই, সেগুলো গরম করেছি, সেগুলোতে খেয়ে নিয়েছি। এখন আর রাতে কি ভেজাল করবো, তো তার জন্য আমি না ঘুমিয়ে পড়েছিলাম। তার ও বলছে তুমি যে গুড নাইট বললাম না কাউকে, আবার এখন উঠে আবার গুড নাইট বলতে আসলাম। তো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, আর পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, আর যত পারো প্রচুর শেয়ার করো ভিডিওটা। তো ঠিক আছে, ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। সুস্থ থাকো, ভালো থাকো, গুড নাইট, টেক কেয়ার, বাই। Buying things online, it's not like we need them.